কি হয়েছে তোমার? তুমি একটু আইসক্রিম খেতে চাও? না, আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, ঠান্ডাটা লেগে যাবে মা। না, তোমাকে আইসক্রিম দেওয়া যাবে না। একটু আইসক্রিম দিব না? তোমাকে আইসক্রিম কে পাঠিয়েছে? নানা। নানা ভাই দিবে? ও, তোমাকে আইসক্রিম না দিলে নানা ভাই আমাকে মার দিয়ে দিবে? তুমি নানা ভাইকে বলো না, তাহলে তো আমাকে মারবে না। তুমি নানা ভাইকে কিছু বলবে না, ওকে? থাক, তাহলে আইসক্রিমটা রেখে দাও, খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে। না না, খাবো না, খাবো না। একটু খেতে হবে না মা। ওকে দাও ফারিজা, ওকে একটু আইসক্রিম দাও। কোথায় তোমার আইসক্রিম দেখি? আচ্ছা, অনেক ঠান্ডা, খুলে দিবে? কেন তুমি ও, এটাও খুলে দিতে হবে? নাও। অনেক টেস্টি। আচ্ছা খাও আইসক্রিম দেখি তো। নাও তো, নিয়ে খাও তো। আইসক্রিমটা কি অনেক মজা? তাহলে আমাকে তো থ্যাংক ইউ বললে না।